তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর দেখতে পাচ্ছ কেমনভাবে ভিডিও করা হচ্ছে। আমাদের গরিবের দ্রোন দেখো তোমরা কেমনভাবে দেখো ভিডিও করা হচ্ছে। তো দেখতে থাকো, দেখো সুন্দর একটা জায়গায় চলে এসেছি। দেখতে পাচ্ছ সিনেমেটিক স্টাইলে ভিডিওটা করা হচ্ছে। আমাদের ভিডিও শ্যুট করা হচ্ছে, সিনেমেটিক্স ভিডিওগুলো যে হয় সেইগুলো। তো স্ট্যান্ড দিয়েই করা হচ্ছে। আর দেখতে পাচ্ছ তোমরা সেটা। আর ক্যামেরাম্যানটা দেখো, আমাদের সাদা সাদা বয়। দেখো অনেক উঁচুতে উঠে গেছে কিন্তু স্ট্যান্ডটা। আর পুরো সিনেমেটিক্সভাবেই ভিডিওটা তৈরি করা হচ্ছে। তাও এটা একটা বড় চ্যানেলের জন্য তৈরি করা হচ্ছে, এটা আমার চ্যানেলে দেখানো যাবে না। তো সেটা দেখতে হলে লিঙ্ক দিয়ে দেবো, দেখতে পাবে। দেখো একটা সুন্দর খাল পাড়ে চলে এসেছি। দেখো খালটা, জল দেখো। আর ওদিকে ক্যামেরা দিয়ে ভিডিও তৈরি করা হচ্ছে। গ্রামটা তোমাদের চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো একটা সবুজ বাংলা বলতে পারো, কারণ এখানে ধান হয়েছে। আর দেখো সূর্যটা ডুবে যাবে সেই মুহূর্তে। দেখতে পাচ্ছ আমাদের একটা কমেডি ভিডিও তৈরি করা হচ্ছে। আর এখানে ভিডিওটা তৈরি করা হচ্ছে স্ট্যান্ডের মাধ্যমে। দেখতে পাচ্ছ এখানে প্র্যাকটিস হচ্ছে একটু ভিডিও তৈরি করার আগে। আর আমরা চলে এসেছি একটা ফাঁকা জায়গায়, মাঠের ধারে। দেখো চারিদিকে কিন্তু মাঠ, আর স্ট্যান্ড এখানে লাগানো হয়েছে। আর দেখতে পাচ্ছ ভিডিও শ্যুট করা হচ্ছে। তো ভিডিওটা মজাদার তৈরি হবে। আর ভিডিও যদি দেখতে চাও প্লিজ আমাকে কমেন্ট করো, আমি লিঙ্ক দিয়ে দেবো, কারণ এটা অন্য চ্যানেলের জন্যে। দেখতে পাচ্ছ চারিদিকে ভিডিও তৈরি করা হচ্ছে, আর তোমাদের দেখাচ্ছি সেটা। দেখো স্ট্যান্ড লাগিয়ে এটা তৈরি করা হচ্ছে, আর তোমরা সেটা দেখতে পাচ্ছ। দেখো ভিডিওটা কিন্তু তৈরি করা হচ্ছে। আর উপরে দেখো আকাশ দিয়ে এরোপ্লেন যাচ্ছে। দেখো আসছে, কেমনভাবে ভিডিওটা তৈরি করা হচ্ছে। দেখো কেমনভাবে ভিডিওটা তৈরি করা হয় আমাদের। হাসির একটা ভিডিও দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু অ্যাক্টিংটা হচ্ছে, দেখেছো তো? তো সাউন্ডটা শুনলে আরও বেশি ভালো লাগবে। দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ মলয় অ্যাক্টিং করছে আমাদের। মোবাইল নিয়ে একটা অ্যাক্টিং দেখাচ্ছে, আর সেটাই রেকর্ডিং করা হচ্ছে। তো দেখতে পাচ্ছ মলয় অ্যাক্টিং করছে কি সুন্দরভাবে। আর এতক্ষণ শেষ অবধি ভিডিওটা দেখার জন্য সবাইকে থ্যাংক ইউ। সবাই ভালো থাকবেন।